হ্যাঁ, রাস্তাটাও একেবারে পাকা হয়ে গেছে। আমাদের এখানে রাস্তাটা খাপা এত ভালো লাগে এখানে আসলে, মানে কি গরম লাগছে তবুও ভেস্তার হাওয়া খেয়েছি। চারিদিকে খালি ওয়াও আর সাথী রে খুঁজি তোমার শুধু আমি। এলাম গাংপার মাতাবাড়ি, এখানে মাতাবাড়ি বানাচ্ছে। হ্যাঁ, রাস্তাটাও একেবারে পাকা হয়ে গেছে। আমাদের এখানে রাস্তাটা খাপা খাপা, খুবই সুন্দর লাগছে, পরিবেশটাও খুব ভালো। দেখেন তো কি মজা লাগছে। আমার নাম টিএন জীবন, আমার সাথে আছে মমিন। ঠিক আছে, এখন আমরা ওইদিকে যাব। এখানে মানে কাম চলছে তো, কাছার এসে বললাম ও মাই গড, কিনারে এসে বললাম ও মাই গড, এত সুন্দর জায়গা, মানে কি বলবো। এখানে সারা জীবন থেকেই যেতে মন চাইছে আমার। আল্লাহ, এত সুন্দর জায়গা। মোমেন, এই টিএন জীবনের সাথে থাকবেন আপনারা। টিএন জীবন আরও ভালো ভালো বস্তু আপনাদেরকে দেখাবে। এখানে আসলে মনটা, দেখতে পাচ্ছেন আমরা এখন চলে এলাম গাঙ্গের নদীর কিনারে চলে এলাম। এত সুন্দর জায়গা বলে বোঝাতে পারবো না। এই সুন্দর জায়গাটা মানে কি আগে আমি জানতে পারলাম না এত সুন্দর জায়গা, নয়তো আমি 1 মাস আগে এখানে এসে পড়তাম সব কিছু টুবলা টাবলি নিয়ে থাকার জন্য। ওয়াও ওয়াও, চারিদিকে খালি ওয়াসারা, এদিকে কিচ্ছু নাই, শুধু আর ওয়াও আর ওয়াও। দেখছেন জায়গা পরিবেশ পরিবেশটা, মানে আমার মনটা একেবারে হালকা হয়ে গেল। জিএফ এর সাথে দেখা করতেও এমন মানে মনটা এত শান্তি লাগে না, কিন্তু আজকে এমন শান্তি লাগছে যে 10টা বিয়ে আসলেও একের বেদামের লেদা টিয়ে হলো। দেখেন আমি গাঙের কিনারে চলে এলাম। নামতে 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 একেবারে নিচে নেমে গেছি। এখানে রিক্স আছে সেই জন্য নামছি না। দেখেন গাংটা দেখেন অনেক বড়, অনেক ভালো লাগছে দেখে, মানে অনেক ভালো লাগে। সেখানে আসলেই মানে মনটা একেবারে জুড়িয়ে যায়। এখানে আসা আর প্রতিদিন দুধ মাংস দিয়ে কলা দিয়ে খাওয়া একই কথা। ইস, এত ভালো লাগে এখানে আসলে, মানে কি গরম লাগছে তবুও ভালো লাগছে। দেখেন তো কেমন লাগছে, দেখেন কেমন লাগছে। এই নিচে নামতে পারবো, কিন্তু নিচে নামা মানে অনেক রিস্কজনক হয়ে যায়, সেই জন্য আমি নামছি না। দেখতে পাচ্ছেন নদীর কিনারে নাওয়ের তলে দুজন বসে আছে, মানে সেমাত, মানে বাতাস খাওয়ার জন্য বসে আছে। এত আরামের জায়গা এটা, মানে কি বলবো। এই আরামের জায়গাটা মানে কিনতেও পাওয়া যায় না। তবু এখানে এসে মানে আপনারা ভালো ভালো জিনিস দেখতে পারবেন, হাওয়া পাবেন। হাওয়াটা খেলে আপনার মনে হবে যে দুবাই আমি গিয়েছি, দুবাই গিয়ে আমি হাওয়া খেয়েছি, ভেস্তার হাওয়া খেয়েছি, এমন লাগবে আর কি।